আমার হয়ে গেছে, দেখেছি। এবার আমি একটু চাপা দিয়ে রাখবো। নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি দুষ্টু মিষ্টি রান্নাঘরে। আসুন, আমার পর ভিডিও করছি। হ্যাঁ, আজকে আমি মোমো এর আগেও আপনাদের দেখিয়েছি। আজকে আমি চিকেন মোমো, মানে শেজওয়ান মোমো, চিকেন শেজওয়ান মোমো করে আপনাদের দেখাবো। আমি এখানে 3টে টমেটো আর লঙ্কাটা গরম জলে একটু ভাপিয়ে রেখেছি। হ্যাঁ, এটাকে গ্রেট করে আনি, তারপরে আপনাদের পরের জিনিসগুলো দেখাবো। পেস্ট করে নিয়ে এসেছি। আপনারা কিন্তু টমেটোমের এই গায়ের যে ছালগুলো, এগুলো কিন্তু ছাড়িয়ে নেবেন। হ্যাঁ, দেখুন পেস্টটা একদম স্মুথ হয়েছে। চাপা দিয়ে রাখছি। এর আগেও আবার বলছি, এর আগেও আপনাদের মোমো করা দেখিয়েছি। আমি 1 বাটি, এই ছোটো বাটি 2 বাটি আটা নিয়েছি। হবে 500 মতো হবে। আপনারা যেমন লোক তেমন বানাবেন। আটাটাকে রেখে আমি সমস্ত যা যা দিয়ে করবো সেগুলো সব দেখাবো। উপকরণে আছে আমার এখানে মাংস, 250 গ্রাম মুরগির মাংস আমি গ্রেট করে রেখেছি একদম। এর মধ্যে লাগবে আমার পেঁয়াজ কুচো একদম কুচিয়ে রেখে দিয়েছি, রসুন, আদা, একটুখানি গাজর, কাঁচা লঙ্কা আর স্প্রিং অনিয়ন। এগুলো হচ্ছে উপকরণ। আমি প্রথম আগে ময়দাটা মেখে নিই। বন্ধুরা, আমার একটু ভুল হয়ে গেছে, আমি চিকেনটাকে আগে একটু ম্যারিনেট করে রাখি। হ্যাঁ, তারপরে আমি ময়দাটা মাখতে যাব। এতে আমি পেঁয়াজ কুচি দেবো, একদম মিহি করে কোচানো আছে পেঁয়াজটা আমার। সবটা দেব না, আমার ওতেও লাগবে। রসুন, আদা কুচিয়ে রেখেছি, আমি একদম মিহি করে কুচিয়ে রেখেছি। আপনারা যেমন ঝাল খাবেন তেমন ঝাল দেবেন। আমি কাঁচা লঙ্কা দিচ্ছি, অল্প একটু গাজর দিচ্ছি, স্প্রিং অনিয়ন অল্প করে দিলাম। বারবার বলছি, ঝাল যে যেমন খাবে তেমন দেবে। এক চামচে সয়া সস, এক চামচে ভিনেগার, সাদা তেল, যে কোনো ব্র্যান্ডের তেল দিতে পারেন আপনারা। একটু তেলের পরিমাণটা একটু বেশি দিলাম, তাহলে কী হবে, চিকেনটা বেশ ভেতরটা ময়েশ্চার পাবেন, শুকনো পাবেন না ভেতরটা। স্বাদ মতো নুন দিলাম, দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে আমি রেখে দেবো। এটা আপনারা হাত দিয়েও মাখতে পারেন। হ্যাঁ, আমি চামচে দিয়ে মাখছি, মনে করবেন না চামচে দিয়ে মাখতে হবে, হাত দিয়েও মাখতে পারেন। হ্যাঁ, তাই বলছি আপনারা বাড়িতে বানিয়ে করবেন। হ্যাঁ, এই শীতের মৌসুমে খুব ভালো লাগবে। চটপট করে আপনাদের রেস্টুরেন্টে আর যেতে হবে না, বাড়িতেই বানিয়ে খাবেন। আর এবার আমার অনেক দিন ভিডিওটা দেওয়া হয়নি। হ্যাঁ, আপনারা তো জানেন পরীক্ষা ছিল বলে আমি দিতে পারিনি ভিডিও। এবার থেকে ভিডিও আবার দেওয়া হবে, আবার মেয়ের অ্যানুয়াল পরীক্ষার সময় আবার বন্ধ যাবে। প্লিজ আপনারা সবাই আমার সাথে থাকবেন। হ্যাঁ, হ্যাঁ, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করবেন। হ্যাঁ, যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আপনি একটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি পেতে চান। আপনাদের জন্য আমি এসেছি এতটা, আপনারা আমার সঙ্গে থাকুন। এবার একটু মাখিয়ে রেখে দিয়ে এবার ময়দাটা এতে কোনো ময়ান দেবো না, শুধু নুন দিয়ে আটাটা মেখে নেব। না নরম হবে না শক্ত হবে, একদম স্বাভাবিক আটা মাখার মতো মাখবো এটাকে। আমার হয়ে গেছে, দেখেছি। এবার আমি একটু চাপা দিয়ে রাখবো। এগুলো লুচির থেকে একটু ছোট লেচি হবে। এরম সাইজের লেচি হবে। লেচির রুটি করে রাখছি। হ্যাঁ, তারপরে আমি ওই সসটা বানাতে যাব। আগে কিছুটা রুটি করে নিচ্ছি,
ছোট ছোট করে লেচি করেছি, দিয়ে একটু করে আটার সাহায্যে, আটা হোক ময়দা হোক, দিয়ে গোল করে নিচ্ছি। এটা বানিয়ে নিই, তারপর আবার আপনাদের দেখাবো। এগুলোকে আমি বানিয়ে নিয়েছি। হ্যাঁ, বানিয়ে নিয়ে এবারে আমি রেখে দিয়ে শেজওয়ান সসটা বানাবো। তারপরে মোমোগুলো আস্তে আস্তে গড়বো। শেজওয়ান সস বানানোর জন্য আমি একটু সাদা রিফাইন তেল এই 3 চামচের মতো দিলাম। তেল লাগে না, অল্প তেলেতেই হয়ে যাবে। আপনারা সর্ষের তেল ব্যবহার করবেন না। হ্যাঁ, সর্ষের তেল দিলে এর টেস্ট কিন্তু ভালো আসবে না। পেঁয়াজ আমি আগে থেকে কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। রসুন কুচি, আদা কুচি, একটু গাজর কুচানো আছে দিয়ে দিলাম। ঝালটা আবার বলছি, ঝালটা আপনার টেস্ট বুঝে খাবেন। নামিয়ে আটটা করে ভাজা হবে। নুন আমি দিয়ে দিলাম স্বাদ মতো। হালকা একটু ভাজা ভাজা হবে। বন্ধুরা, আমার জায়গাটা খুব ছোট, হ্যাঁ, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। আপনারা কিন্তু একটু মানিয়ে গুছিয়ে দেখে নেবেন। এটা একটু ভাজা ভাজা হবে, মানে কাঁচা কাঁচাই থাকবে। এটি টমেটো কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছি ওটা আবার আমি এতে দিয়ে দেবো। একটু ভালো করে নেড়ে দেবো। ওটাকে কিন্তু কমিয়ে দেবেন, তাহলে কিন্তু জ্বলে যেতে পারে, মশলাটা আপনার পুড়ে যেতে পারে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবেন। যেহেতু ওখানে আমি 3খানা টমেটো দিয়েছি, এখানে 2 চামচে আমি টমেটো কেচাপ দিচ্ছি। যদি আপনারা টক বেশি খেতে চান তাহলে আপনারা বেশি করে দিতে পারেন। 1 চামচে সয়া সস, 1 চামচে 2 চামচের মতো ভিনেগার দিলাম। একটু ভালো করে মিক্সড করে নেব, নিয়ে এর মধ্যে ঢেলে দেবো। যদি আপনারা বেশি লাল খেতে চান তাহলে কিন্তু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এতে অ্যাড করব, তাহলে কী হবে, এটা বেশ স্পাইসি স্পাইসি লাল লাল দেখতে হবে। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি। এবারে আমি এতে জল অ্যাড করব। আপনারা যদি চান তো তাহলে এতে গোলমরিচ গুঁড়ো অ্যাড করতে পারেন। আমি লঙ্কার গুঁড়ো দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি এতে জল দিলাম, আরও একটু জল দেবো, কেন আমার এর মধ্যে মোমোগুলো ফুটবে। এগুলোকে গড়ে নেবো।
বন্ধুরা প্লিজ বাড়িতে বানাবেন, বানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আপনারা একটু কমেন্ট করুন, তাহলে না আমার ভালো লাগবে। আপনারা কমেন্ট করছেন না, কিছু না। শেজওয়ানটা এই মোমো করতে গেলে এই রকম ধরনের মোমোই বানাতে হয়। শেজওয়ান মোমো বানাতে গেলে গোল গোল করেই মোমোগুলো করতে হয়। এইভাবেই সব কটা করে নেব। কিছুটা বানিয়ে এবার সসের মধ্যে দেব। দু চামচের কর্নফ্লাওয়ার আমি নিয়েছি, একটু জল দিয়ে গুলে নেব। দেখেছেন মোমোগুলো আমার কেমন ফুলে ফুলে উঠেছে। এই মধ্যে আমি এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো, দিয়ে একটু করে নিয়ে দেবো। প্লিজ বন্ধুরা, এই শীতের সন্ধ্যায় রেস্টুরেন্টে যাওয়ার কোনো দরকার নেই, ঘরে বসে শেজওয়ান মোমো বাড়িতে বানিয়ে খাবেন। আর কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার আমি প্লেটিংটা করব। শেজওয়ান আমার রান্না কমপ্লিট। শেজওয়ান চিকেন মোমো আমার রান্না কমপ্লিট। প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা পুরোটা দেখবেন। লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখুন কত জুসি হয়েছে। দেখুন হেভি টেস্টি হয়েছে। ওরে বল, খুবই ভালো হয়েছে। কেটে খাইয়ে দেখিয়েছি। মানে আপনাদের স্যুপ করতে হবে না, কোনো সস করতে হবে না, একদম রেডি। খালি কাটি নেবেন আর খাবেন। নমস্কার।